হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমরা যখন হসপিটালে যাই অথবা কোনো অফিসে যাই, একটা রিসিপশন দেখতে পাই। ওই রিসিপশানে একটা কাউন্টার স্ল্যাব দেখতে পাই। তো আজকে এই কাউন্টার স্ল্যাব শাটার থেকে শুরু করে কীভাবে কাউন্টার স্ল্যাব কাস্টিং করা হয় এবং কাস্টিং করার পর শাটারিং খোলার পরে কাউন্টার স্ল্যাবটা দেখতে কীরকম লাগে সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা কাউন্টার স্ল্যাবের রড বাঁধার পর ভিতরে শাটারটা করা হয়েছে, ভিতরের এরপর বাইরে শাটার করা হয়েছে। দেখেন, এরপর আমাদের কাউন্টার স্ল্যাবের নর্মালি হাইট থাকে 3 ফিট 4 ইঞ্চি, 3 ফিট 4 ইঞ্চি এরকম। তো দেখেন কাউন্টার স্ল্যাবের যে রড, এই রড হচ্ছে 2 লেয়ার রড। তো এই ওয়ালের ভিতরের দিকে একটা লেয়ার থাকে, বাইরের দিকে একটা লেয়ার থাকে। তো আমাদের যে কোনো ওয়ালের এসিআই কোড অনুযায়ী বাইরের রডটা ভিতরের দিকে ব্যান্ড করে দেওয়া হয় আর ভিতরের রডটা বাইরের দিকে ব্যান্ড করে দেওয়া হয়, সেইভাবেই করা হয়েছে। তারপর দেখেন স্ল্যাবের জন্য যে তলা যে শাটারিং, সেই শাটারিংগুলোও করা হয়েছে। তো শাটারিংগুলো করেছে নিচে যে আমরা বাটা বলি, সেই বাটানগুলো 600 পরপর দিয়ে তারপরে প্লাইউড বিছানো দিয়ে বিছিয়ে দেওয়া হয়েছে। তারপর এসপার ড্রয়িং অনুযায়ী 12 মিলি রড দিয়ে স্ল্যাবের রডগুলো 1 লেয়ার রড বিছানো হয়েছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এই রড বিছানোর ক্ষেত্রে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে নিচের কভারিং, সাইডের কভারিং ঠিকঠাক মতো আছে কিনা। আর এই স্ল্যাবের উপরে যেহেতু গ্রানাইট হবে, সেজন্য গ্রানাইটের জন্য 50-50 করে খালি রাখতে হয়, যাতে গ্রানাইটের পর আপনার কতটুকু স্ল্যাবের চড়া চান সেই চড়াটা বিবেচনা করে আপনার স্ল্যাবের প্রস্থ নির্বাচন করতে হবে বা ঠিক করতে হবে। তো যাই হোক, আমরা অ্যাজ পার ড্রয়িং আমাদের গ্রানাইট যা আছে সেই হিসাব করে স্ল্যাবের থিকনেস বা চওড়া সব কিছু নির্ধারণ করেছি। তো এখন দেখেন এই যে স্ল্যাবের রড বিছানো হয়েছে। তো সব কিছু আরেকটা ব্যাপার, আমার যে কাউন্টার স্ল্যাবের নিচে যে ওয়ালটা আছে সেই ওয়ালটার থিকনেস চেক করে নিতে হবে। আর আমার যে এই স্ল্যাবের পাশে যে আউটার ওয়াল আছে, আউটার ওয়ালের ভিতরের পাশটা আর বাইরের এই স্ল্যাবের কাউন্টার স্ল্যাবের যে ওয়াল, এই ওয়ালটা যাতে সেম লাইনে থাকে, যাতে পরবর্তীতে প্লাস্টার করলে মিলে যায়। তো সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো দেখেন, এখন আমাদের স্ল্যাব ঢালাইয়ের জন্য রেডি। এখন আমরা কিছুক্ষণ পর ঢালাই দিব। দেখেন পুরোপুরি রেডি। আর আরেকটা ব্যাপার আছে, যেহেতু এটা আউটসাইডে থাকবে, এই কাউন্টার স্ল্যাবটা আউটসাইডে থাকবে, এটা একটা গার্ড হাউস, ঠিক আছে। এখানে গার্ডটা থাকবে, ভিতরে থাকবে, বাইরে যখন লোকজন আসবে তখন এখানে এই কাউন্টার স্ল্যাবের উপর উইন্ডো আছে, উইন্ডো দিয়ে গার্ডদের সাথে কথা বলবে। এই জন্য এটা বাইরের সাইডে রাখা হয়েছে। তো বাইরের সাইডে রাখা হয়েছে এই জন্য নিচে একটা ওয়াটার ডিপ রাখা হয়েছে, ওয়াটার ডিপ নিচে দিকে একটা গ্রুপ রাখা হয়েছে, যাতে পানিটা স্ল্যাবের নিচে দিয়ে ভিতরে টান হতে পারে। আর আরেকটা অবশ্যই জিনিস খেয়াল রাখবেন যে আরেকটা জিনিস, এটা হচ্ছে কি আপনার ঢালাইয়ের আগে ইলেকট্রিক্যালি কোনো কেবল অথবা কোনো সকেটের পয়েন্ট রাখা লাগে কিনা সেই জিনিসটা আগে থেকে করে নেবেন ঢালাইয়ের আগে। তো আমাদের স্ল্যাবটা ঢালাইয়ের জন্য রেডি। তো দেখেন অলরেডি কংক্রিট চলে আসছে, রেডি মিক্স কংক্রিট। আমরা এখন ঢালাই শুরু করবো, ম্যানুয়ালি ঢালাই দিতেছি। তো ঢালাইয়ের সময় অবশ্যই বাইবেটার দিয়ে ঠিকঠাক মতো কম্প্যাকশন করতে হবে। তারপর ঢালাইয়ের থিকনেস হচ্ছে কি 4 ইঞ্চির মতো। দেখেন ম্যানুয়ালি ঢালাই দেওয়া হচ্ছে। তো ঢালাই দেওয়ার পরে ঠিকঠাক মতো উপরে ফিনিশিং দিতে হবে। আর বাইরের সাইড একটু স্লোপ রাখতেছি 10 মিলি, কারণ হচ্ছে কি আপনার যদি পানিটা নিয়ে পড়ে যাতে এমনিতে ঘুরে পড়ে যায়। তো দেখেন ঢালাই হয়ে গেছে। ঢালাইয়ের পর কংক্রিটের সারফেসটা রাফ হয়েছে, কারণ এর উপরে আমরা গ্রানাইট লাগাবো। তো দেখেন ঢালাইয়ের পর 2 দিন পর শাটার খোলার পর কাউন্টার স্ল্যাবটা দেখতে ঠিক একেবারে এরকম, স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন এরকম হয়েছে। তো পরবর্তীতে আমরা দেখেন এখানে এক্সটার্নাল ভিডিও কল আছে, সেটা করব। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, টাটা।